হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। তাই রোজা শেষ হতেই শুরু হবে ঈদ। তাই রোজার মধ্যেই একটু একটু করে সময় কেনাকাটা হয়। আমরা সবাই সবাইকে গিফট দিই, তো আমাদেরকেও দেয়, আমরাও দিই। তো শুরুতে যে সালোয়ারের পিসটা দেখালাম, আমার মাদার ইন ল আমাকে দিয়েছেন। প্রতি বছর তার তরফ থেকে আমরা একটা করে গিফট পাই, এবছরও পেয়েছি। আর এবছর এটা হচ্ছে আমার সেকেন্ড গিফট, তার আগের দুটো পাওয়া হয়ে গেছে। না, এটা থার্ড গিফট। তো গিফট পেলেই আমার সবারই ভালো লাগে গিফট পেতে, আমারও পেয়েছি, আমারও খুব ভালো লাগলো গিফট পেতে, পেয়েও খুব ভালো লাগলো। তো চলো, মনের আনন্দে আজকে রান্নাটা শুরু করে দিই। শুরু হয়ে গেছে রান্না, গল্প করতে করতে রান্নাটাও শেষ হয়ে যাবে। তো আজকে আমি একটা নতুন রেসিপি বানাবো। সেটা হচ্ছে ইউটিউবে এই রেসিপিটা ভীষণভাবে ফেমাস, লাউয়ের কোপ্তা। তো লাউ আমার খেতে খুব একটা ভালো লাগে না, লাউ অনেকেরই খেতে ভালো লাগে না, কিন্তু তবু আমি লাউটা খাই, কারণ লাউ আমাদের শরীরের জন্য খুব ভালো। আর লাউ খুব ঠান্ডা সবজি। তো আর লাউ আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ফেভারিট খাবার। তো সেই জন্যেও লাউটা আমি আরও বেশি বেশি করে খেতে ভালো চেষ্টা করি, যাতে তার ফেভারিট খাবার আমাদেরও ফেভারিট খাবার হয়ে উঠুক। তো আজকে লাউ দিয়ে একটা নতুন জিনিস বানাবো, যেটা ইউটিউবে ভীষণভাবে ফেমাস। তো লাউয়ের কোপ্তা তোমাদেরকে বললাম, তো তার জন্যেই শুরু হচ্ছে একটার পর একটা স্টেপ, তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপর এগুলোকে মশলা মাখিয়ে লাউটাকে, হ্যাঁ আমার লাউটা একটু বড় বড় দানা মতো হয়ে গেছিলো, তবে সেটা কোনো অসুবিধা হয়নি, ভেবেছিলাম হয়তো পাকা। তো সেটা কোপ্তা মিট বলস নয়, বলসের মতো করে নিয়ে সেটাকে ফ্রাই করে নেব। ফ্রাই করার সময় আঁচটা একটু ধিমে দিলে ভিতরের লাউটা যদি ভালো করে সিদ্ধ হয়ে যায় খুব ভালো হয়, কিন্তু আমি প্রথমে একটু ধিমে দিতে ভুলে গেছিলাম, তাই প্রথম ব্যাচের এই চারটে একটু বার্ন হয়ে গেছিলো। তবে পরের বারে আবার সেটা মিডিয়াম আঁচ করে দিই। তো লাউয়ের কোপ্তাটা শুধু লাউ দিয়ে বানাবো না, ফার্স্ট টাইম বানাচ্ছি, কেমন খেতে লাগবে জানি না, তো বাড়ির সবাইও খাবে। তো তার সঙ্গে একটু আলু দেব, আলুটা হালকা করে ভেজে নিয়েছি। তো হালকা করে ভেজে নেওয়ার পর তাড়াহুড়োর জন্য আলুটা ভালো সেদ্ধ হয়নি, তো আবার ভাবলাম মাইক্রোওভেনে একটুখানি সেদ্ধই করে নিই। তো আলুটা সেদ্ধ হতে ওখানে একটু দিয়ে দিয়েছি, তার সঙ্গে কোপ্তার মশলাটা বানিয়ে নেব। পেঁয়াজটাকে ফাইন চপ করে তেলের ওপর দেবে, আমার পেঁয়াজটা একটু মোটা হয়ে গেছে, এর থেকে আর একটু ভালো ফাইন চপ করলে খুব ভালো হয়। যা একদম কোপ্তার মধ্যে পেঁয়াজ যে দেয়া আছে, পেঁয়াজের ফ্লেভারটা বা পেঁয়াজ দেখতে না পাওয়া গেলে কোপ্তার গ্রেভিটা একদম স্মুথ হলে খুব ভালো হয়। তো আমার তাড়াহুড়োতে টমেটোরও একটা দুটো রয়ে গেছে, যেটা নাড়ার সময় তোমরা দেখতেই পাচ্ছ। তো এই পেঁয়াজটাকে একদম ফাইন চপ করবে, টমেটোটাকে একদম স্মুথ পেস্ট করবে, তাহলে খুব ভালো লাগবে। তারপর যেমন মশলা, ঝাল, হলুদ, ধনে, জিরে, সঙ্গে এক্সট্রা কোনো মশলা অ্যাড করলে করতে পারো, না করলেও কোনো অসুবিধে নেই। একটু কাশ্মীরি লাল মির্চ দিলে কালারটা খুব সুন্দর হতো, বাট আমাদের কাশ্মীরি লাল মির্চ এই মুহূর্তে ছিল না, সেই জন্য আমি দিতে পারিনি। একটু পানি অ্যাড করবে, আমি পানিটা একটু বেশি অ্যাড করলাম, কারণ আমরা অনেকজন, তো সবাই একটু একটু করে খাবো, তো একটু গ্রেভিটা একটু পাতলা লাগবে। আর চেষ্টা করা লাউ কোপ্তার ওপর গ্রেভিটা দেওয়ালে খুব ভালো হয়, কিন্তু যদি সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়া হয়, বাট আমি তো রান্নাটা দুপুরে করছি আর আমরা খাবো সেই রাতে, তাই আমি একেবারে ওর মধ্যেই দিয়ে দিয়েছি। তবে বেশি ফোটাবো না, একটুখানি ফুটিয়ে কোপ্তাটা গ্রেভির মধ্যে দিয়ে অল্প একটু ফুটিয়ে রেখে দেবো, রাতে একটু গরম করে নেব খাওয়ার আগে। ব্যাস হয়ে গেছে, এবার নামিয়ে দেব। দেখতেও বেশ ভালো লাগে, তবে টেস্ট কিন্তু খুব ভালো হয়েছিল। আর একটা কথা বলি, এইটা লাউয়ের কোপ্তা বানিয়েছিলাম আমি। এটা আমি যাকে বলিনি যেটা লাউয়ের কোপ্তা, সে কিন্তু বুঝতে পারেনি, মানে খাওয়ার পর বাড়ির কেউই বুঝতে পারেনি যে এটা লাউ দিয়ে বানানো। রান্না কমপ্লিট। তো সন্ধেবেলা আমরা একটু বেরিয়েছিলাম একটা দরকারি কাজে। তো যেহেতু আমাদের রমজান মাস চলছে, তো সেই জন্যে আমাদের কাজটা ছিল 5টা সাড়ে 5টা নাগাদ। তো সঙ্গে একটুখানি ইফতার, একটা কলা, একটু শরবত আর দুটো খেজুর নিয়েই বেরিয়ে পড়েছি, যাতে যেখানে অ্যাটলিস্ট রোজাটা ভেঙে আমরা অন্য কোথাও খাবো। তো খুব ইম্পর্ট্যান্ট একটা দরকার ছিল। তো আমাদের একজন
খুব ক্লোজ রিলেটিভ, উনি ওনার শারীরিক অসুস্থতার জন্য হসপিটালে ভর্তি ছিলেন, তো তাকেই দেখতে গেছিলাম। তো তাকে দেখতে বেরিয়ে পড়েছিলাম। সঙ্গে রাস্তায় অনেকটা সন্ধে হয়ে গেছে, এটা দেখতেই পাচ্ছ। তো রাস্তায় ইফতার ভাঙার পর ফেরার পথে একটা ক্যাফেতে গেলাম, যে তোর শরীর মনটা খুব খারাপ ছিল যাবার সময়, তো দেখলাম তার শরীরটা একটু ভালো আছে, তো যাই হোক মনে একটু শান্তি হলো। তো ফেরার পথে একটা ক্যাফেতে গেলাম, ভীষণ খিদে পেয়েছে। ক্যাফেতে ঢুকতে ঢুকতেই আমাদের 7টা বেজে গেছে। ভীষণভাবে খিদে পেয়েছে। রোজা ভাঙার পর একটা কলা আর একটা খেজুর খেয়ে আছি, রাস্তায় কোনো জায়গায় টাইম পাইনি। আর এই ক্যাফেটা আমাদের দুজনেরই খুব ফেভারিট একটা ক্যাফে, তো আমরা অনেকবারই এটাতে গেছি। যাওয়ার সঙ্গে সঙ্গে সবচেয়ে ফার্স্টে আমরা জিজ্ঞেস করলাম তাড়াতাড়ি কী পাবো, তো ওরা বললো স্প্যাগেটিটা আপনারা খুব তাড়াতাড়ি পেয়ে যাবেন। তো স্প্যাগেটি অর্ডার করে দিলাম, সঙ্গে দুজনে একটু খেয়ে, আবার আমার অর্ডারটা বাকি ছিল, এটা অ্যাকচুয়ালি সোহেলের অর্ডার ছিল, ওর থেকে আমিও একটু খেলাম, দুজন মিলেই খেলাম। খাওয়ার পর অপেক্ষা করছি, আর সঙ্গে চলছে রণবীর কাপুরের নতুন সিনেমার গান, যেদিকেই কান পাতো এই গান, যেদিকেই কান পাতো এই গানটা এখন চলছে। তো তারপর এসে গেল আমার সিজলার। একটা হাসির কথা বলি, সিজলার অর্ডার করলে প্রচুর ধোঁয়া আসে, সঙ্গে সঙ্গে ভীষণ পরিমাণে আওয়াজ। আমাদের এই অর্ডারটা আসার পর এমনিতে ক্যাফে ছিল না, তোমরা দেখতেই ক্যাফেটা ফাঁকা আছে। ভদ্রমহিলা একটু বয়স্ক বসে কথা বলছিলেন আমাদেরই পিছনের একটা টেবিলে। তো আমাদের সিজলার থেকে এত ধোঁয়া যে তারা বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, রেস্টুরেন্ট থেকে বেরিয়ে যেতে বাধ্য হয়েছে, এত ধোঁয়া উঠছে আমাদের সিজলার থেকে। তো যাই হোক, তো খাওয়া দাওয়ার পর আর পেমেন্ট দেওয়ার প্রসেসটা কি সুন্দর, এর মধ্যে টাকাটা দিয়ে দিতে হবে। তো খাওয়া দাওয়ার পর বাড়ি চলে এলাম। রাতে আর খাওয়া দাওয়ার মতো এনার্জি ছিল না, ভোরবেলা সেহরিতেই কিছু খেয়ে নেব। তো রাতে ফিরে শুধু জাস্ট 1 কাপ চা খেয়েই শুয়ে পড়লাম, ফিরতেও রাত হয়ে গেছিলো। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করব। ভিডিও ভালো লাগলে লাইক দিয়ে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।